মর্নিং। এখন হচ্ছে সকালের রাইট 10:30 আর 10:30 থেকে আমি ব্লগ স্টার্ট করলাম, মানে যে তোমাদের সাথে কথা বলা স্টার্ট করে দিচ্ছি। সাথে আজকে হচ্ছে রোববার, তারিখ হচ্ছে 7 তারিখ। আর অনেক বেশি একদম মেঘলা কালো কালো হয়ে রয়েছে, বৃষ্টি পড়বে, তাই আমি অপেক্ষা করছি বৃষ্টি পড়লেই যাবো ঝাঁপিয়ে বৃষ্টিতে চান করতে। কারণ যে বৃষ্টিতে চান করতে আমার অনেক ভালো লাগে, অনেক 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 ভালো লাগে। আর তাই বলে আমি আজকে বৃষ্টিতে চান করবো। যদি পড়লো তো আমি দেখবো 10-15 মিনিট পড়লে ভালো, না হলে চান করে নিব। দিয়ে সব কাজ হয়ে গেছে, শুধু চান বাকি আছে, জল খাওয়া, পুজো, এসব, যার জন্য অনেক বেশি ঘাম হচ্ছে আমার কাজ টাজ করে ঘরে। আর ইন্দ্র গেছে বাবার দোকানে। বাবা জাস্ট এক্ষুনি আসলো বিশ্বনাথ মন্দির থেকে দর্শন করতে। বাবা রোজ যায় বিশ্বনাথ মন্দিরে দর্শন করতে। দিয়ে আজকে কোনো কিছু তেমন স্পেশাল কিছু নেই। আজকে অনেকগুলো জামা কাপড় কাচবো, কারণ যে আমি লাস্ট 3-4 দিন ধরে জামা কাপড় কাচিনি, অনেকগুলো হয়ে গেছে। কিছুটা মানে মেশিনে দিব আর কিছুটা হাতে কাচবো, যেগুলো হাতে কাচা। তো ব্যাস এসবই আছে। তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া তো লেগেই রয়েছে, খাওয়া না খেলে চলবেই না, তাই না? তো ব্যাস আর কিছু নেই। এখন আসলাম তোমাদের সাথে আমি কথাটা বলে নিই, কারণ যে এরপর আমি জানি না কখন আমি আবার তোমাদের সাথে কথা বলতে পারবো না। এই জন্যে এখন খালি ছিলাম, কারণ আমি কথা বলে নিই, তারপরে আবার কাজে তো লাগতেই হবে, চান আর খাওয়া দাওয়া এসব। আর কালকে মেলা যাওয়ার একদমই আমাদের ইচ্ছা ছিল না, শুধুমাত্র আমি তোমাদের জন্য গেলাম, তোমাদেরকে দেখানোর জন্যে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, জানাবে। আর ব্যাস এখন তো আর তেমন কিছু নেই, এখন শুধু বৃষ্টি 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 এসবই আছে। তো আমার ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। আবার আমি দেখা করছি তোমাদের সাথে একটু পরে মানে ফ্রি হয়ে খাওয়া দাওয়া বানিয়ে খেয়ে দে, তার মাঝে যা যা করবো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। তো ব্যাস এনজয় করতে থাকো। এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি ম্যাক্রনির রেসিপি। তো সবার আগে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটা গরম করে নিয়েছি। তারপরে এখানটা দিচ্ছি একবারে ছোটো ছোটো করে টুকরো করে কাটা আলুটাকে হালকা লাল করে ভেজে নেব, নুন দিব না। আর এটা এমনি নর্মাল আমি বানাচ্ছি আলু দিয়ে, অনেক রকমের আমি বানাই ম্যাক্রনি, যার মধ্যে তোমাদের সাথে আমি আজকে এই এক রকমের শেয়ার করছি। তো দেখতে পারলে আলুটা লাল হয়ে গেছে, 1 মিনিট মতন আমি ভেজেছি আলুটাকে। তারপরে দিয়ে দিলাম এখানটায় টুকরো টুকরো করে কাটা রয়েছে পেঁয়াজ আর 2টো লঙ্কা চিড়ে নিয়েছি। তো পেঁয়াজটাকেও আমি আধা মিনিট 1 মিনিট মতনই ভাজবো, খুব বেশি লাল করবো না, শুধু পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যাবে ততক্ষণ আমি ভাজবো। আর আঁচটা করেই কম করে রেখে ভাজবো, কারণ যে পেঁয়াজটাকে আমি খুব বেশি লাল করতে চাই না, তাই। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা এখন হালকা মজে এসছে, মানে নরম হয়ে এসছে। তারপরে দিয়ে দিলাম এখানটা একটা মিডিয়াম সাইজের কাটা টমেটোটাকে একটুখানি নাড়াচাড়া করে ওর ভিতরে দিয়ে দেবো একটুখানি নুনটা একেবারেই কম দিব, শুধু যাতে টমেটো অ্যান্ড আলুটা গলে যাক অতটা, কারণ যে ম্যাক্রনিটা যখন দিব তার উপর দিয়েও আমি নুন দিব, তাই বলে। এবার নাড়াচাড়া করে একটুখানি 1 মিনিটের মতন কি বা তার চেয়েও কম একটুখানি আমি ঢেকে রেখে দেবো, যাতে টমেটোগুলো গলে যাক। তো টমেটোগুলো এখানটায় গলে গেছে, ওর ভিতরে দিয়ে দিলাম ম্যাক্রনিকে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই ম্যাক্রনিটা এখানটায় দিয়ে দিলাম, দেখতে পারলে। তারপরে ওটা একটু নাড়াচাড়া করে ওতে দিয়ে দিলাম ওপর দিয়ে একটু নুন, আর তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো এখানটায় বেসেল অ্যান্ড অর্গ্যানো লিভস। এগুলো হচ্ছে, যদি এগুলো না থাকে তাহলে এগুলো ছাড়াই বানাতে পারো। এইগুলোর জায়গায় ধনে পাতা কেটে দিতে পারো, ওইটাও খেতে ভালো লাগে। তো ব্যাস কমপ্লিট হয়ে গেল আমার ম্যাক্রনি। অনেকই তাড়াতাড়ি হয়, একবার বানিয়ে খেয়ে দেখবে। আর এদিকে হচ্ছে আমার চা। তো হয়ে গেল সন্ধ্যের ব্রেকফাস্ট, সন্ধ্যের নাস্তা। গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যের 7টা। আর আমি আজকে করেছি শ্যাম্পু, দেখতে পাচ্ছি চুল পুরো ভেজে আছে, কিন্তু চুল খুলতে পারছি না।
সারাদিন বৃষ্টি পড়েছে ভালোই। আজকে ওই 11টা, 11:15, 12টার দিকে বৃষ্টিতে সকালে বললাম না চান করতে পারিনি, অপেক্ষা করে করে 11টার দিকে চান করতে গেছি, দিয়ে তারপরে বৃষ্টি পড়েছে। তো 11টা, 11:30টার দিকে, তখন আবার থেকে আমি চান করতে পারতাম না বলে চান করিনি। কিন্তু বৃষ্টি এত পড়েছে, ওয়েদার একদম গরম ভ্যাপসাচ্ছে, আর যার জন্য চোখ মুখগুলো কেমন লাগছে, চিটচিট, পুরো চিটচিট করছে গা হাত পা, দেখতে পাচ্ছ। তাই এখন করলাম শ্যাম্পু, কিন্তু চুলটা খুলতে পারছি না গরমের চোটে। আজকে দুপুরে রান্না বান্না কিছু শেয়ার করিনি, কারণ যে আজকে ওই ছানার তরকারি, চড়াই লাল শাক যে হয় ওটা ভাজা আর ভাত হচ্ছিলো, আর কিছু না, তাই বলে আমি শেয়ার করিনি। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করলাম ম্যাকারনি, আর চা বানালাম, বানিয়ে এই যে খাচ্ছি। আমার সাথে তোমরাও খাও। ম্যাকারনিটা অনেকই সিম্পলভাবে আমি বানিয়েছি, অনেকই তাড়াতাড়ি দিয়ে। এখন এটা আমি খাবো, তারপরে করবো ভিডিও পাবলিশ, আপলোড হয়ে গেছে, শুধু থাম্বনেল অ্যান্ড টাইটেল দিয়ে ওটাকে পাবলিশ করে দিব, ব্যাস এতটাই। এখন তারপরে রান্না করব, তো যদি কিছু বানাই সেই রকম তো শেয়ার করব, সেটাও তোমাদের সাথে। আর না হলে তো ব্যাস কিছু শেয়ার করার মতন নেই এখনকার মতন। জামা কাপড় কেচেছি, কিছুটা মেশিনে লাগিয়ে রেখেছি, কিন্তু তারটা প্লাগটা লাগাতে পারছি না, তার কি বলি, হচ্ছে না, দেখি সকালে করব। আর খুব গরম লাগছে, জামার হাতা এখানটায় উঠিয়ে রেখেছি একটা, এখানটায় আমার কাছে স্লিপলেস জামা নেই, এখানটায় নিতে হবে, আর না হলে দেখবো এইগুলোকেই কেটে কেটে স্লিপলেস বানিয়ে পরবো। কারণ যে মার্কেটে সেদিনকে আমরা গেছিলাম বেসিক্যালি স্লিপলেস জামা নিতেই, উফ আবার শুরু হয়ে গেল 1 মিনিট। এই মেশিন টাইলস কাটা এদের খতম হচ্ছে না, আর আমার ভালো লাগছে না, আমি ছেড়ে মেরে চলে যাবো বাড়িতে ছেড়ে চলে যাবো, একদম ভাল লাগছে না এই আওয়াজটা। তাই সেদিনকে যে মার্কেটে গেছিলাম শনিবার না রোববার, বুধবারে, যেবারেই গেছিলাম মনে নেই, তো ভেবেছিলাম 2-3টে স্লিপলেস জামা নেব, কিন্তু স্লিপলেস জামা পাওয়াই যায়নি, যার জন্য ওই দুটো নিয়ে আসলাম। ওই দুটোরও এত 3/4 তাই এখনও ওই দুটোর উদ্ঘাটন করিনি। তো ব্যাস, আর এত কথা বললে মাথা খারাপ হয়ে যাবে, দিয়ে ভাবছি তোমাদের সাথে আবার শুরু হয়েছে। এবার একটু পরে দেখা করছি, কথা বলছি, এরা চলে যাক, শান্তিতে কথা বলবো তোমাদের সাথে, আর রান্নাটাও শেয়ার করবো, একটু পরে দেখাচ্ছি। হচ্ছে রাত্রিরের খাবার, তরকারি বানাচ্ছি, আলু বেগুন পালক শাক দিয়ে একটা তরকারি ঘাটা করে, আর সাথে পুরি হবে। এর রেসিপিটা আমি অন্য কোনো দিন শেয়ার করব, কারণ যে আজকে আমি তোমাদের সাথে ম্যাকারনির রেসিপিটা শেয়ার করলাম, তাই বলে অন্য কোনো দিন অবশ্যই শেয়ার করব। তো রাত্রে রান্না বান্না কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া হয়নি, হচ্ছে। আর এখন টাইম হচ্ছে রাইট 10:30। বাবা আর ভাই খাচ্ছে, আমি নিচে আসলাম, জাস্ট এক্ষুনি পুরি ভেজে আসলাম, তরকারি দেখালাম তোমাদেরকে, রেসিপি শেয়ার করিনি, অন্যদিন কোনো দিন শেয়ার করব। আলু বেগুন আর পালক শাকের তরকারি আর পুরি হয়েছে, আমি নিজের জন্য রুটি করেছি, এত গরমে আমার পুরি খেতে ইচ্ছা করছে না বলে, তাই। তো ব্যাস এসব। আর ইন্দ্র গেছে বন্ধুদের সাথে একটু ঘুরু করতে, অনেকদিন দেখা করেনি, তাই বলে আজকে গেছে। তো আসলে পরে আমিও খাবো আর মাও খাবে। তো ব্যাস এসবই ছিল। আর খুব গরম লাগছে, গা দিয়ে আগুন বেরোচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে, যা যা শব্দ আছে গরম সব হচ্ছে শরীরে। এখন চান করবো, উফ জামা কাপড়গুলো মেলবো, থেকে মনে হয় যেন আমাদের মেয়েদের কাজ কোনোদিনই খতম হবে না, তাই না? আমার এটা মনে হয়। আচ্ছা, তোমরা কে কাঠপুতুলের নাচ দেখেছো আমাকে শেয়ার করবে, জানাবে। আমি কোনোদিন দেখিনি, হ্যাঁ টিভিতে শুধু দেখেছি যে দড়ি দিয়ে হাত পাগুলো বাঁধা থাকে, আর পর্দার পেছন দিয়ে এরকম কিছু করে নাচায় কাঠপুতুলগুলোকে। তো তাই আজকে আমি যখন রাত্রে রান্না করছিলাম, তাই হঠাৎ করে মাথায় আসলো যে আমাদের মেয়েদের জীবনটাও কিছুটা কাঠপুতুলেরই মতো।
কারণ যে আমরা নিজের ইচ্ছার মতন কিছু করতে পারি না। বিয়ের পরের কথা বলছি আমি, বিয়ের আগে অত কোনো জিনিসের রোকা টোকা কি করতেই হবে জিনিসটা, এরকম কিছু হয় না। আমার এরকম লাগে, আমার বিয়ের আগের জীবন এইরকম ছিল না, বিয়ের পরে একটুখানি এরকম হয়েছে, আমাকে ইচ্ছে না করলেও করতে হয় জিনিসটা। যেমনি গরমে আমার একদম রুটি পরোটা এসব ভাজা ভাজি একদম ইচ্ছা করে না, কিন্তু আমাকে করতে হলো। আরও অনেক কিছু এরকম আছে, খালি রুটি আর পুরি পরোটা বলে না, অনেক কিছু এমন আছে যে কোথাও যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেতেই হবে। বিয়ের পরের কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার মনে হয় সবার সাথেই এরকম হয়। তো তাই আজকে আমি তোমাদের সাথে আমার মনের এই কথাটা শেয়ার করছি। যদি আমার মা এখন আমার কাছে হতো তাহলে আমি মায়ের সাথে শেয়ার করতাম, মা যেহেতু বাড়িতে আছে ফোন করতে হবে, তারপরে শেয়ার করতে হবে। মাও আমার বন্ধুর মতনই, আমি বেশিরভাগ সব কথাই মার সাথে শেয়ার করি। তো তোমরাও আমার বন্ধু হয়েছো, তাই বলে আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম যে আমরাও একটা কাঠফুলের মতনই হচ্ছি, যে না চাইলেও যেন মনে হয় কেউ দড়ি দিয়ে হাত পা টানছে, সেই কাজটা করতেই হবে। যেমনি কাঠপুতুল তো কথা বলতে পারে না, যার জন্য বলতে পারে না যে কাজটা করবো না, বা এখন নাচ করবো না, এখন শোটা করবো না, কিন্তু আমরা কথা বলতে পারি। তবুও বিয়ের পরে সেই কথা কোথাও না কোথাও বন্ধ হয়ে যায়, বাধ্য হয়ে যাই আমরা সেই কাজটা করার জন্য। তো ব্যাস এই হচ্ছে আমাদের মেয়েদের জীবন, কাঠপুতুলের মতো। এই কথাটা কে কে মানো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি আজকে ভাবছিলাম, তাই বলে তোমাদের সাথে শেয়ার করলাম, তেমন কিছুই নেই করার আর ভাবার। আমার এমনিতে আমি একদম ওপেন মাইন্ডেড, একদম আজকালকার দিনের সাথে আমি চলা বেশি পছন্দ করি। আর যখন যে জিনিসটা আমার ভাল লাগে তখন আমি সেইটা করতে বেশি পছন্দ করি। কিন্তু কোথাও না কোথাও একটুখানি এটা রয়ে গেছে যে বিয়ের পরে আমাকে এই কাজগুলো করতেই হবে, মানে বাধ্য হয়ে করতে হয়। তো সেটা একটুখানি আমি ভালো লাগে না আমার করতে একদমই। তো ব্যাস এতটাই ছিল আজকের আমার ব্লগ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগলো তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর আমাকে জানাবে যে আমি এখন যে কথাটা বললাম সেটা একদম ঠিক কি ঠিক না। গরমে তো গলা শুকাচ্ছে, কথা বলতে গিয়েই কাশি হচ্ছে। তো জানাবে যে কথাটা ঠিক কি ঠিক না। আর ব্যাস এখন এই ব্লগটাকে আমি এন্ড করে দিচ্ছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট অ্যান্ড টেক কেয়ার।